আবহাওয়া পাইকারি দাম কম হওয়ার কারণে ক্ষতির মুখে দক্ষিণ দিনাজপুরের মধু চাষিরা। প্রত্যেক বছরই এই সময়টায় বহু দূর দূরান্ত থেকে জেলার বিভিন্ন প্রান্তের মানুষ সর্ষে ফুলের জমিতে ইতালিয়ান মৌমাছিদের প্রতিপালন করে মধু চাষের আশায় ওই জেলায় আসেন। বর্তমানে রাজ্য সরকারের আর্থিক সহায়তা পেয়ে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ইটালিয়ান মৌমাছির প্রতিপালন করে মধু চাষিরা। তবে চলতি মরশুমে আবহাওয়া ও পাইকারি দাম কম হওয়ার কারণে ক্ষতির মুখে দক্ষিণ দিনাজপুরের মধু চাষিরা। বছর এই যে মধু চাষ করছেন, কতটা লাভবান হবেন কি মনে করছেন? দাদা, আমরা আইহো থেকে এসেছি, প্রত্যেক বছর দক্ষিণ দিনাজপুরে আসি, প্রত্যেক বছর মোটামুটি হয়ে যায় যা চলার মতো। কিন্তু এবছর মধুটাও হচ্ছে না আর ন্যায্য দামটাও পাচ্ছি না, মধুর দামটা কমিয়ে দিয়েছে। কি কারণে মধু হচ্ছে না? কি কারণে মনে হচ্ছে, ওয়েদার খারাপ যেভাবে গেল, আমাদের মধুটা ওয়েদার উপর নির্ভর। কিন্তু এমন ভাবে দিন খারাপ করছে, সূর্য না উঠলে মধু হয় না, তার জন্য মধুটা এবার হলো না আর মধুর দামটাও পাচ্ছি না, মানে দুই দিক থেকে আমরা শেষ হয়ে গেছি। বাঁচা আমাদের খুব অবস্থা খারাপই আছে, আমাদের এখন যে টাকাটা পুঁজি লাগিয়েছি ব্যবসায় সেটাই এখন উঠেনি। এই যে আপনাদের এই উৎপন্ন মধু তো বহু দূর দূরান্তে যায়, সেক্ষেত্রে কেন দাম পাচ্ছে না? বিদেশ বিদেশ মধু যায়, কিন্তু এটা আমাদের উপর তো নির্ভর না, এটা সেলারদের উপরে, যারা মধু কিনে স্টক করে। আমরা তো চাষি, আমরা ন্যায্য দামটা পাই না। গতবারই শুধু একবার দিয়েছে, পাঁচ বছর পর, তো পাঁচ বছর পর যদি একবার করে এরকম দেয়, আবার যদি পাঁচ বছর মারে, তাহলে আমরা কীভাবে বাঁচবো? প্রত্যেক বছরই কি আপনারা আসেন? হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা দক্ষিণ দিনাজপুর আসি। আচ্ছা, মানে এবার হলো ওয়েদারের খারাপে আরো মধু শুধু হয় না, আবার দাম দেয় না মধুর। কি কারণে দামটা কমলো? ওরাই জানে কি কারণে দামটা দেয় না। আর বছর 140 টাকা কিলো ছিল, এবছর 70 টাকা কিলো বলছে মধুর দাম পাইকাররা। পাইকাররা এই মতো অবস্থায় কি মনে করছেন যে ব্যবসা করে এবার লস? কি কারণে দামটা কমালো পাইকাররা বলতে পারছেন না, এটা কি কারণে কমালো দামটা, এবার হলো পুরো লস, এখন খরচাই উঠেনি। এই মুহূর্তে কি চাইছেন আপনারা তাহলে? এই মুহূর্তে আমরা চাইছি দামটা যেন সঠিক পাই, সরকার দেখুক জিনিসটা, যে আমাদের লসটা উঠেউক, দামটা যেন সঠিক পাই, বাঁচতে পারি দামটা পেয়ে। আপনার নাম দাদা? আমার নাম শ্যামল মণ্ডল। আচ্ছা।